এই লোকটি জুসের বোতল কিনে দোকানদারের কাছে যায়। লোকটি দোকানদারকে ১০০ ও ৫০০ টাকার নোট দেখিয়ে বলে, আমি অন্ধ, ১০০ টাকার নোটটা নিন আর জুসের দাম রেখে বাকিটা ফেরত দিন। দোকানদার লোভে পড়ে ৫০০ টাকা নিতে চাইলে লোকটি বলে, ১০০ টাকা আমার অন্য হাতে আছে। দোকানদার ১০০ টাকা নিয়ে বেশি দাম রাখে আর কম টাকা ফেরত দেয়। অন্ধ লোকটি এটাও বুঝে যায় আর বাকি টাকা দিতে বলে। দোকানদার অবাক হয়ে যায় আর নিজেকে প্রশ্ন করে, লোকটি আসলেই অন্ধ ছিল?